What can connectors do? List of connectors. Connectors enable us to connect words or phrases. There are a wide range of connectors and each of them has a different function. Connectors can express addition, time, sequence, contrast, condition, result, reason. Let's look at each of these functions. আমরা পূর্বের ভিডিওতে কানেক্টরস কিভাবে কাজ করে সেটা দেখেছি। আজকেও আমরা দেখব যে কানেক্টরস আর কিভাবে কাজ করে, সেই ভিডিওটির পরবর্তী অংশ আজকে আমরা করছি। গত ভিডিওতে আমরা দেখেছি অ্যাডিশন, টাইম, সিকোয়েন্স, কন্ট্রাস্ট কিভাবে কানেক্টরস সংযুক্ত করতে পারে সেটা। আর আজকে দেখব কন্ডিশন বা শর্ত প্রকাশ করতে কোন কোন কানেক্টরস ব্যবহৃত হয়, কারণ প্রকাশ করতে কোন কোন কানেক্টরস এবং ফলাফল প্রকাশ করতে কোন কোন কানেক্টরস ব্যবহৃত হয়। তাহলে কথা না বাড়িয়ে আমরা শুরু করলাম। কন্ডিশন, as long as provided that unless otherwise, অর্থাৎ এই শব্দগুলো কন্ডিশন বা শর্ত প্রকাশ করতে ব্যবহৃত হয়। When I want to express the idea that something can happen only in certain conditions, we can use conditional connectors. যখন আমরা কোনো আইডিয়া প্রকাশ করতে চাই যে কোনো কিছু হতে পারে কেবল নির্দিষ্ট কিছু শর্তে, এই ক্ষেত্রে আমরা কন্ডিশনাল কানেক্টরস গুলো ব্যবহার করতে পারি। ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ, you can play video games as long as you tidy your room first. যতক্ষণ তুমি তোমার প্রথমে রুমটা পরিষ্কার করবে ততক্ষণ পর্যন্ত তুমি তোমার ভিডিও গেম খেলতে পারবে। তাহলে এই যে as long as দ্বারা দুটি শর্ত প্রকাশ করলো। We'll keep the goods for you provided that we receive the payment soon. যদি আমরা ফার্স্ট পেমেন্ট পাই তাহলেই আমরা তোমার জন্য গুডসটা, মালামালগুলো রেখে দেব। শর্ত প্রকাশের জন্য প্রোভাইডেড কথাটা ব্যবহৃত হলো। Unless the economy improves, interest rates will go down again. যদি অর্থনীতির উন্নতি না হয় তাহলে আবারও সুদের হার নেমে যাবে। তাহলে এখানেও দুটি শর্ত, একটি শর্ত প্রকাশ করলো, তাই আনলেস ইউজ করলাম। উই নিড টু হারি আপ, আদারওয়াইজ উইল মিস দ্য ফ্লাইট। আমাদের তাড়াতাড়ি করতে হবে, অন্যথায় আমরা ফ্লাইট মিস করবো। এখানেও শর্ত বোঝাচ্ছে, তাই আমরা আদারওয়াইজ ইউজ করলাম। তাহলে এই ভিডিওতে আমরা শিখলাম অ্যাজ লং অ্যাজ, প্রোভাইডেড দ্যাট, আনলেস, আদারওয়াইজ ইত্যাদি শব্দগুলো, ইত্যাদি কানেক্টরস গুলো কন্ডিশন বা শর্ত প্রকাশ করার জন্য কানেক্টরস হিসেবে ব্যবহৃত হয়। তবে এখানে যে কয়টা আছে শুধু এটাই না, আরো এ বাদেও যে শব্দ দ্বারা কন্ডিশন প্রকাশ পায় সেক্ষেত্রে আমরা বিভিন্ন কন্ডিশন কানেক্টরস ইউজ করতে পারবো। এবার দেখি রিজন প্রকাশ করতে আমরা কি কি কানেক্টরস ইউজ করব। রিজন, বিকজ, অ্যাজ, ডিউ টু, সো অর সো দ্যাট, ইন অর্ডার টু, এই শব্দগুলো কারণ প্রকাশের জন্য কানেক্টরস হিসেবে আমরা ব্যবহার করব। When we want to explain the reason for something, we need to use this group of connectors. The most common of which is because, for example. আমরা যখন কোনো কিছুর কারণ ব্যাখ্যা করতে চাই তাহলে আমরা এই গ্রুপটাই ব্যবহার করি। সবচেয়ে কমন যেটা সেটা হলো বিকজ। বিকজটা আমরা বেশি ব্যবহার করি। উদাহরণস্বরূপ, many people study English because it's important for their jobs. অনেক লোকে ইংরেজি পড়ে কারণ এটা তাদের চাকরির জন্য জরুরি। As you didn't do a very good job with this essay, I would like you to do it again. যেহেতু তুমি এই এসে নিয়ে ভালো কাজ করনি, তাই আমি চাচ্ছি তুমি এটা আরেকবার করো। কারণ বোঝানোর জন্য আমরা এখানে কি করলাম? as ইউজ করলাম। Due to heavy traffic, we arrived half an hour late. হেভি ট্রাফিক বা হেভি যানবাহনের কারণে আমরা আধা ঘন্টা দেরি করে এসেছিলাম। কারণ বোঝানোর জন্য আমরা ডিউ টু ইউজ করলাম। আচ্ছা, পরের পেজে যাই, আরো সো দ্যাট এবং ইন অর্ডার টু এর একটু ব্যবহার শিখি। We left early so we could have a cup of coffee before starting. আমরা তাড়াতাড়ি রওনা দিয়েছিলাম তাই আমরা শুরু করার আগেই একটা কফি খেতে পেরেছিলাম। They are having a conference call in order to finalize the contract deal. চুক্তির বিষয়বস্তু চূড়ান্ত করার উদ্দেশ্যে তারা কনফারেন্স কল করেছিল। এই যে কারণ বোঝানোর জন্য ইন অর্ডার টু দিলাম। তাহলে আমরা শিখলাম। এখন আমরা দেখব যে কিভাবে কোনো ফলাফল প্রকাশ করার ক্ষেত্রে কি কি কানেক্টরস আমরা ব্যবহার করব। Result. So, therefore, as a result, consequently. When you want to express the consequence of an action, use result connectors. They all have a similar meaning, though so is more common in spoken English and is more informal. The others are more appropriate in a formal written context. Here are some examples. তো যখন আমরা কোনো ঘটনার কনসিকুয়েন্স, পরিণতি প্রকাশ করতে চাই সেক্ষেত্রে আমরা এই যে রেজাল্ট কানেক্টরস গুলো, সো, দেয়ারফর, অ্যাজ এ রেজাল্ট, কনসিকুয়েন্টলি ইত্যাদি ব্যবহার করি। এদের সবগুলোর একই মিনিং আছে, যদিও সো শব্দটি বেশি কমন স্পোকেন ইংলিশে এবং এটা বেশি ইনফর্মাল, আর অন্যান্য শব্দগুলো ফর্মাল এবং রিটেন ইংলিশের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তাহলে দেয়ারফর, অ্যাজ এ রেজাল্ট, কনসিকুয়েন্টলি এগুলো আমরা পরে রাইটিং ইংলিশে ব্যবহার করব, আর সোটা শুধু স্পোকেনে ব্যবহার করব। এক্সাম্পল শিখি। I had forgotten my car keys, so I had to go back into the office to get them. আমি আমার গাড়ির চাবিগুলো ভুলে গিয়েছিলাম, তাই আমাকে
সেগুলো আনার জন্য অফিসে আবার ফিরে যেতে হয়েছিল। লাস্ট ইয়ার্স রেজাল্টস আর এক্সেলেন্ট, গত বছরের ফলাফলটা খুব চমৎকার ছিল। দেয়ারফর ইউ উইল অল রিসিভ এ বোনাস, তোমরা সবাই বোনাস পাবে। ক্রাইম রেটস আর ইনক্রিজিং, অ্যাজ এ রেজাল্ট দ্য গভর্নমেন্ট ইজ গোয়িং টু হায়ার মোর পুলিশ অফিসার্স। যে অপরাধের পরিমাণ বেড়ে যাচ্ছে, ফলে সরকার আরো বেশি পুলিশ অফিসার নেওয়ার চিন্তা করছে। মার্কো ডিড রিয়েলি ওয়েল অ্যাট ইউনিভার্সিটি অ্যান্ড কনসিকুয়েন্টলি রিসিভড সেভারেল জব অফার্স। মার্কো ইউনিভার্সিটিতে সত্যি ভালো কিছু করেছিল এবং পরিণতিতে তার ফলে সে কয়েকটি ভালো চাকরির অফার পেয়েছিল। As you can see, connectors are useful in many situations and can transform your level of fluency in conversation. যেরকম তোমরা দেখতে পাচ্ছ, বিভিন্ন ক্ষেত্রে কানেক্টরস খুবই জরুরি এবং তোমার কথাবার্তায় ফ্লুয়েন্সি বাড়ানোর জন্য কানেক্টরস গুলো খুবই তোমার উন্নতি করতে সাহায্য করে। সো স্টার্ট টু প্র্যাকটিস নাও বাই ইউজিং দেম ইয়োরসেলফ when you speak and write. তাহলে আজকে থেকেই যখন তোমরা কথা বলবে, ইংরেজিতে লিখবে, তোমরা অবশ্যই কানেক্টরস ইউজ করবে। and pay attention to connectors when you read and listen. এবং যখন তোমরা কোনো কিছু পড়বে, শুনবে, সেক্ষেত্রেও কানেক্টরস ইউজ করবে। তাহলে আমরা আজকে শিখলাম, আমরা যদি একটা প্যারাগ্রাফের মধ্যে রেজাল্ট প্রকাশ করতে চাই, তারপরে আমরা যদি কোনো কারণ প্রকাশ করতে চাই বা শর্ত প্রকাশ করতে চাই, আমরা কি কি কানেক্টরস ইউজ করব সেটা আমরা শিখলাম। আর আগের ভিডিওতে কোনো দুইটা আইডিয়ার মধ্যে সংযোগ, সময়, ধারাবাহিকতা বা বিপরীত তুলনা বোঝার জন্য যে কানেক্টরস গুলো ব্যবহৃত হয় সেটাও আমরা শিখেছি। আশা রাখি তোমাদের ভালো লেগেছে ভিডিওটি। আর ভালো লাগলে এই চ্যানেলের অন্যান্য গ্রামার রিলেটেড টপিকস গুলো, পার্টস অফ স্পিচ যে প্লেলিস্টটা দেওয়া আছে সেখান থেকে তোমরা দেখতে পারো। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাবাই। আর অন্যান্য ভিডিও পাওয়ার জন্য একটু ওয়েট করতে হবে। থ্যাংক ইউ। বাবাই।